আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গড়া জালে হরেক পদের মাছ ধরা দেখাবো। তো সে সাথে অলরেডি অনেক বড় সাইজের একটি বাটা মাছ ধরা হয়ে গেছে। তো আমি আপনাদেরকে চেষ্টা করতেছি বাটা মাছটারে ভালোভাবে দেখানোর জন্য। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মাছ ধরাটি অনেক ভালো লাগতেছে, কারণ আজকে জালে অনেক বড় সাইজের অন্য অন্য মাছ দেখা যাইতেছে। আর এখানে অল্প একটু পানি আছে যাদের ভিতরে, কাকা সেই পানিটুকু সেচ দিতেছে। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। ধরে এবে মাছ রে